दिल्ली शहर निकटे सीरी नामक एक जन ग्रामे एक ग्रामे भक्त जन्म नहीं जार नाम छिल सुरदास। सुरदास जन्म थेके अंध बाबा, तार देखाशोना करार जन्य संसारे केउ छिल ना। अंध सुरदास शिशुकाल थेके तार कृष्ण प्रेम भक्ति, भिखारी संसारे केउ नाय ताते आबार अंध। एकटा लाठी निये नगरे नगरे गिये भिक्षा करे आने, जेटुकु भिक्षा पाय एक दिन हयतो खेते पाय, पांच दिन अनाहारे थाके, एत अभाव। किन्तु तार मने बड़ कृष्ण प्रेमेर आनंद, अभाव अनाटन तार मनेर कृष्ण प्रेमेर आनंद, ताके एई आनंद कखनो हरण करते पारेनि। एकदिन स्थिर करले যে আমি বৃন্দাবনে যাব, বৃন্দাবনে আমি আমার কৃষ্ণের কাছে যাব। শুনেছি বৃন্দাবনে নাকি আজও কৃষ্ণ আছে বাবা, কিন্তু বাবা সে তো অন্ধ, অন্ধ কি কখনো পথ চলতে পারে? কিন্তু মনে বিশ্বাস, না আমার গোবিন্দই আমায় পথ দেখিয়ে নিয়ে যাবে। লাঠি হাতে নিয়ে বেরিয়ে পড়েছে রাস্তা, অন্ধ তো ওই অনুমান করে যাচ্ছে, আর কারোর পায়ের শব্দ পেলে তাকে ডেকে জিজ্ঞাসা করে, ওগো তুমি বলতে পারো বৃন্দাবন আর কত দূর, আমি আর কত দূর গেলে বৃন্দাবনে যেতে পারো? বন্য কোনো পশুর শব্দ পেলে, পদধ্বনি পেলে সেই পশুকে ডেকে জিজ্ঞাসা করে, ওগো তুমি কি বলতে পারো বৃন্দাবন আর কত দূর, আমি কত দূর গেলে আর বৃন্দাবনে যেতে পারো? গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করলো, অন্ধ তো চোখে দেখতে পায় না, কেউ কিছু দিলে সেবা করে আর না পেলে অনাহারে গাছের নিচে বসে থাকে। যাচ্ছে একটি জঙ্গল পার হয়ে, লোকালয় পার হয়ে আরেকটি গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করেছে। চলতে চলতে সামনে যে একটা বড় কুয়ো, এটা তো দেখতে পাইনি অন্ধ তো। কৃষ্ণ নাম গাইতে গাইতে যাচ্ছে আর বলছে, কৃষ্ণ যারা তোমাকে ভালোবাসে তাদের জীবনে এত দুঃখ এত কষ্ট কেন দাও প্রভু? তোমাকে ভালোবাসলে কেন এত দুঃখ এত কষ্ট পেতে পাতকুয়ার ভিতরে পড়ে গেল অন্ধ সুরদাস। পড়ে গেছে কিন্তু কাউকে ডাকছে না, পাতকুয়ার ভিতরে পড়ে গিয়ে ওই কৃষ্ণ নাম জপ করছে আর বলে, কৃষ্ণ তুমি আমায় রক্ষা করো প্রভু। তিন দিন হয়ে গেল ওই পাতকুয়ার ভিতরে পড়ে আছে অনাহারে,
জলে পিপাসায় তার কণ্ঠ যেন বন্ধ হয়ে যাচ্ছে। তিন দিন হয়ে গেল ভক্ত সুরদাস পাতকুয়ার ভিতরে পড়ে দুটি বাহুতালন করে বলে, কৃষ্ণ একবার আমায় রক্ষা করো প্রভু, আমি কি বৃন্দাবনে যেতে পারবো না? বৃন্দাবনে কি আমি তোমার চরণ দর্শন পাবো না প্রভু? ভক্ত যখন নয়ন জলে ডাকে ভগবান সব সইতে পারে, কিন্তু কোনোদিন ভক্তের নয়ন জল সইতে পারে না। ভগবান একটি বালক রূপ ধারণ করে লতা পাতা দিয়ে অন্ধ সুরদাসকে উপরে তুলেছে, তুলে এনে বসিয়ে একটু দুগ্ধ দিয়েছে। সুরদাস, নাও তুমি তিন দিন কিছু সেবা করনি, এই দুগ্ধ তুমি পান করো। সুরদাস বললেন, কে তুমি বান্ধ? যে তুমি আমার নাম জানো, আবার তুমি আমাকে সেবা দিচ্ছ, তুমি কে? ভগবান বললেন, সুরদাস আমি একজন গোয়ালার ছেলে। আমি কি করি জানো? আমি এই রাস্তার ধারে বসে থাকি, যে সব ভক্ত বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা করে, যারা অনাহারে থাকে, আমি তাদেরকে দুগ্ধ পান করাই। এ জগতে যার কেউ নাই, আমি তার বান্ধব হই, তাকে যে বৃন্দাবনে হাত ধরে আমি রেখে আসি। সুরদাস বললেন, তুমি গোয়ালার ছেলে? আমিও তো ওই গোয়ালার ছেলের চরণ পাবো বলেই তো এত দূর ছুটে এসেছি। তুমি বলতে পারো আর কত দূর গেলে আবার কৃষ্ণ চরণ আমি পাবো? ভগবান বললেন, সুরদাস তুমি সাগরের কাছে এসে বলছো জল কোথায়? আমি নিজেই সেই সাগর, তুমি আমায় চিনতে পারলে না? সুরদাস যেই না ভগবানের অঙ্গ পরশ করেছে, তার সর্বঙ্গ যেন চমকে উঠেছে, যেন বিদ্যুৎ চমকে উঠল। কে তুমি? আমি যাকে পাওয়ার জন্য এসেছি, সত্যি কি তুমি আমার সেই ভক্তির ভগবান কৃষ্ণ? তুমি যদি ভক্তির ভগবান হও, একবার তুমি আমাকে দেখা দাও প্রভু। ভগবান বললেন, সুরদাস তুমি তো অন্ধ, তুমি তো চোখে দেখতে পাও না, তুমি কি করে আমায় দেখবে? বেশ, তোমার যখন স্বাদে জেগেছে আমায় দেখবে, আমি তোমার নয়নের দৃষ্টি ফিরিয়ে দিলাম, নয়নে হাত বুলিয়ে নয়ন দৃষ্টি দিল সুরদাসকে। জগতের আলো দেখার আগে আমার ভগবান কৃষ্ণের বদর দর্শন করি। সুরদাস নয়নের জলে মুখ ভাসায় বলে, প্রভু তোমার এত করুণা, তুমি আমায় নিজ গুণে কৃপা করে দেখা দিলে। ভগবান বললেন, সুরদাস তুই আমাকে পাওয়ার জন্য এত দূর ছুটে এসেছিস ভক্ত, তো কেন দূরে দাঁড়িয়ে আছিস রে? একবার কাছে আয়, আর দূরে দাঁড়িয়ে থাকিস না ভক্ত, একবারে আয় আয় ভক্ত। ভক্ত তোর সঙ্গ, তোর সঙ্গ কো
একবারে আয় ভক্ত, ওরে আমার জানি না আমলে দেতাই গৌর হরিবল হরিবল কি ওরে আমি অপ চরণ, আমার নাই যে গতি, আমি যে কত জন্মে ওরে ভক্তের চরণ বীণ, আমার নাই যে গতি, হরিবল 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 হরিবল, আমি যে কত জন্মে অপ আমি যে কত যত রাধি, ও সুরদাস তোর ভক্তিতে আমি সন্তুষ্ট হয়েছি, বল তুই কি চাস, যা চাইবি তোকে তাই দেব, প্রভু যদি দিতে হয় এই বর আমায় দাও, আমার মৃত্যুর পরে আবার যদি কোনোদিন ধরায় আমায় পাঠাও, আমি যেন পথে পথে কাঙালের মতো তোমার নাম গাইতে পারি, প্রভু আমি যেন কৃষ্ণ বলে তোমার নাম যেন গাইতে পারি, দয়া।